الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد وفرقان الحميد بعد أعوذ بالله من الشيطان الرجيم وأقم الصلاة إن الصلاة تنهى عن الفحشاء والمنكر ولذكر الله أكبر والله يعلم ما تصنعون جابوتيو شكر الله پاکر جنو جار بشش مهربانی تے امراض کے نماز فضیلت شمبر کے کسی تا علو سنا کرا شجوک پلام اے جنو امرا پوری الحمدللہ اشان غاغنی تو درود و سلام پیش کرچی منبتار مکتی دود بشو نبی سرشو نبی جناب محمد رسول اللہ صلی اللہ علیہ وسلم شمانی تو بندگان امراز کے نماز فضیلت شمپر کے شنکھیب تیکٹا علو سنا کرو انشاءاللہ تعالی نماز امون اکٹی عبادت زی عبادت تیر گروت تو اپریشم زی عبادت تیر مدھمے امرا اللہ رب العالمین شنی دو پیتے باری جائے عبادت تیر مدھ میں بند آئے بھنگ اللہ رمزے شمپر کو سرشتی ہوئے جتار مدھ میں انترین مدھ پرشانتی جاگوری تو ہوئے جائے نمازیر مدھ میں اللہ رب العالمین ارپیو بند آئے چھپے پرگنی تو ہو جائے جائے عبادت تیر مدھ میں انترین مدھ پرشانتی جاگے جائے عبادت تیر مدھ میں اللہ رب العالمین ارپی پود آپود تھے کے مکتی بھنگ نشکری تھی لاب کرا شمبب ہوئے جائے عبادت ٹی کر لے دنیا ایبوں آخرتے اللہ رب العالمین کاستے گئے پروم شکر جائے گا جنات لاب کرا شہز ہوئے شئی عبادت ٹی نامی حلو الصلاة و نماز شمالی تو بندگن ای نماز ایر بے پارے قرآن الكریمی اشنگ آگنی تو آیات برنی تو ہے چھے اشنگ حدیث نبی کریم صلی اللہ علیہ وسلم برنونا کرے چھن امرا تار دو اکٹی علا سنا کرو انشاءاللہ تعالی نماز امن اکٹی عبادت زیٹی اپنی جدی شٹھیک بھابے پالون کرن تحالے انشاءاللہ جابتیو انلائے اشلیل اسرب و کاست کے اپنی درے تھکتے پربن جبن اللہ بلسن اقیم الصلاة نماز قائم کرو ان الصلاة کرو نشتے نماز تنہا دورے رکھے عن الفحشاء فحشا کاست کے والمنکر ابن اپسند نیو کاست کے ولا ذکر اللہ اکبر ابن اللہ کسے شرب و سرشتو برو ذکر حلو الصلاة و نماز نمازی حلو شب سے سرشتو تم ذکر نماز حلو اللہ رب العالمین شیع امنکی عبادت زیتا اللہ شرون کر جائے اللہ کے رب العالمین کے شرون کرار اتا مبائی حلو نماز کرن ای نمازیر مدھمے ایمون کسو بیشوی آسے زکھانے اپنی گنڈای مال ہوئے آسے زکھانے اپنی اللہ رب العالمینیر شامنے دھینے مغنو تھک بین جائی نمازیر مدھے اپنی قرآن الكریم تلاوت کر بین جائی نمازیر مدھے اپنی تسبیح تحلیل پر بین جائی نمازیر مدھے اپنی رکوع کر بین زکھانے کی آسے اللہ خوب کسر بندہ ہوار جنو سزدار ببستہ روئے چھے ایمون سزدائے دعا کر لے اللہ رب العالمین شئی دعا بندار قبول کرے تھکن شمالی تو بندگن ایتو گرت پرنو ایمون فضیلت پرنو ایکٹی عبادت کینو امرا مسلمان ابو حلا کری کینو شئی نماز امرا پڑتے چاہینا شمالی تو بندگن نمازیر فضیلت شمپر کے تحالے ایک نمبر بلا حلو زیتا نماز فائشہ کاستے کے اشدیل اسراب کاستے کے دورے تھکے دوی نمبر بلا حلو نماز حلو اللہ رب العالمین برو اکٹی ذکر نمازیر مدھمے اللہ رب العالمین وعدہ زیب اکٹی نماز قائم کروے اللہ رو وعدہ حلو اللہ رب العالمین تکے
জান্নাতে প্রবেশ করাবেন এর প্রমাণ একটা হাদিস শুনেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন খামসু সালাওয়াতিন কাতাবাহুন আল্লাহু আলাল ইবাদ মান হাফাজ আলাইহা কানাত লাহু আহদুন ইনদাল্লাহ আন ইউদখালাহুল জান্নাহ রাওয়াহু আহলুস সুনান আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ রাব্বুল আলামিন আদম সন্তানের উপর তার বান্দার উপর লিখে দিয়েছেন পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করে দিয়েছেন যে ব্যক্তি এই পাঁচ ওয়াক্ত নামাজের সংরক্ষণ করবে হেফাজত করবে ভালো করে পড়বে তাহলে তার জন্য আল্লাহর কাছে এই একটা চুক্তি রয়েছে এই একটা ওয়াদা হলো আল্লাহ রাব্বুল আলামিন তার সঙ্গে এই চুক্তিতে আবদ্ধ হবেন যে আইয়াদখুলাহুল জান্নাহ অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতে প্রবেশ করাবেন সুবহানাল্লাহ বিহামদি সম্মানিত বন্ধুগণ তাহলে নামাজ কত বড় একটা ইবাদত এই নামাজের মাধ্যমে বান্দার বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের খুব নিকটবর্তী হয়ে যায় এমন নিকটবর্তী অন্য কোন সময় হয় না কখন নিকটবর্তী হয় নামাজের জন্য যখন সিজদা করে যেমন হাদিস শরীফে এসেছে আকরাবু মা ইয়াকুনুল আব্দু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ ফাকসিরু মিনাদ দুআ রাওয়াহু মুসলিম ওয়া নাসাঈ মুসলিম এবং নাসাঈ শরীফে বর্ণিত হয়েছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বান্দা খুব আল্লাহর নিকটবর্তী তখন হন খুবই আল্লাহর নিকটে চলে যান যখন সে সিজদা করতে থাকে অতএব সুতরাং তোমার হে লোকেরা তোমরা এই সিজদার মধ্যে যে বেশি বেশি করে কি করো দোয়া করো প্রসঙ্গত উল্লেখ্য সেটি হলো এই যে ফরজ নামাজগুলি সহ সকল নামাজে আপনি সিজদায় বেশি বেশি করে কি করবেন দোয়া করবেন এবং নিজের মানে বিশেষ করে আরবি ভাষায় এই দোয়াগুলি করাই হলো শ্রেষ্ঠ এবং উত্তম সম্মানিত বন্ধুগণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজকে বলেছেন যে নামাজের মাধ্যমে বান্দার পাপ মোচন হয়ে যায় যেমন হাদিস শরীফে এসেছে আল্লাহ নবী বলতেছেন মা মিন আহাদিন মুসলিমিন কোন মুসলমান বান্দা তাহযুরুহু সালাতুল মাকতুবা তার কাছে যদি ফরজ নামাজ উপস্থিত হয় ফায়ুহসিন উযুআহা ওয়া খুশুআহা ওয়া রুকুআহা এবং সে যেন সে যদি সুন্দর করে উযু করে আবার রুকু সিজদা ভালো করে করে সুন্দরভাবে নামাজ পড়ে ইল্লা কানাত কাফফারাতুন লিমা ক্বাবলাহা মিনাজ যুনুব এই নামাজের কারণে এর আগে তার যত পাপ রাশি ছিল সেইগুলির কাফফারা হয়ে যায় অর্থাৎ সেই গুনাহগুলি তার মাফ হয়ে যায় মা লাম তুতা কাবীরাতান এ যতক্ষণ পর্যন্ত সে কবিরা গুনাহ না করে অর্থাৎ সগীরা গুনাহ নামাজের কারণে আল্লাহ রাব্বুল আলামিন কি করে দেন মাফ করে দেন ওয়া যালিকা আদ-দাহরু কুল্লু এটা সারা বছরই এমন হয়ে থাকে আরেকটি হাদিসে এসেছে যে এক জুমআ থেকে আরেক জুমআ এক রমজান থেকে আরেক রমজান এক নামাজ থেকে আরেক নামাজ এবং এরকম করে তার সমস্ত প্রকার সগীরা গুনাহগুলি ছোট গুনাহগুলি ঝরে যায় যদি সে কবিরা গুনাহ থেকে দূরে থাকে সম্মানিত বন্ধুগণ এই নামাজের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের এমন কিছু নূর পাওয়া যায় যেটা আমরা বলতেছিলাম আল্লাহ নবী আরেকটি হাদিসে বলেছেন যে ব্যক্তি নামাজের হেফাজত করবে নামাজটা তার জন্য নূর হবে নামাজটার কারণে তার কোনো অন্ধকার থাকবে না তার একটা দলিল থাকবে এবং কিয়ামতের দিন সে ব্যক্তি নাজাত পাবে নিষ্কৃতি লাভ করবে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত যাওয়া তার জন্য সহজ হয়ে যাবে সম্মানিত বন্ধুগণ নামাজের কারণে ওই যে ব্যক্তি নামাজ পড়বে এটাকে সবচেয়ে উত্তম আমল বলে পরিগণিত করা হয়েছে শ্রেষ্ঠ আমল হলো সবচেয়ে উত্তম আমল হলো নামাজ সঠিক সময় মতো আদায় করা যেমন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হয়েছিল আইয়ুল আমালে আফদল হ্যাঁ আল্লাহ নবী শ্রেষ্ঠতম কাজ কোনটি তিনি বলেছেন আস-সালাতু আলা ওয়াক্তিহা সঠিক সময়ে সময় মতো নামাজ পড়া হলো সবচেয়ে উত্তম কাজ এরপরে কোনটি এরপরে বলেছেন যে পিতামাতার সেবা করা তারপরে বলেছেন আল্লাহর পথে যুদ্ধ করা বুখারী মুসলিম শরীফের হাদিসে বর্ণিত হয়েছে নামাজের মাধ্যমে অন্তরের মধ্যে প্রশান্তি জাগে যেমন আল্লাহ বলছেন আলা বিযিকরিল্লাহ তাতমাইনুল কুলুব আল্লাহর জিকিরের মাধ্যমে মানুষের অন্তরে প্রশান্তি জাগে সূরা রাআদের ২৮ নম্বর আয়াতে আমরা দেখতে পারি এবং নামাজের মাধ্যমে
আল্লাহর শরণ হয়ে যায় যেটা আমরা প্রথমে বলেছি আল্লাহ বলেন ওয়া আকিমিস সালাতা লিযিকরি আমার শরণ করার জন্য আমাকে শরণ করার জন্য তোমরা নামাজ قائم করো সূরা তাহার 14 নম্বর আয়াত নামাজের মাধ্যমে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের ইহকাল এবং পরকাল লাভ করতে পারি বিশেষ করে আখিরাতে আল্লাহর কাছ থেকে আমরা নিষ্কৃতি লাভ করব জাহান্নাম থেকে এবং জান্নাত লাভ করার চেষ্টা করব আর দুনিয়াতেও আমরা বিভিন্ন সাহায্য সহযোগিতা পাব কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে যদি কখনো কোনো বিপদের সম্মুখীন হতেন তিনি তাড়াতাড়ি করে উযু করে আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্যে দুই রাকাত নফল নামাজ পড়তেন অর্থাৎ নামাজের দিকে তিনি ধাবিত হতেন এজন্য আরেকটা আছে আল্লাহ বলেন ওয়াস্তাঈনু বিসসবর ওয়াস সালাত তোমরা ধৈর্য ও নামাজের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য কামনা করো নামাজ যে ব্যক্তি পরিহার করবে নামাজ পরিহার করলে অন্তর তার জিকির শূন্য হবে আল্লাহর শরণ থেকে গাফিল হবে আর এজন্য তার তাকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন অন্ধকারে উঠাবেন যেমন একটি আয়াত আল্লাহ বলতেছেন ওয়ামান আ'রাদা আন যিকরি ফা ইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা যে ব্যক্তি আমার শরণ হতে আমার জিকির হতে আমার ইবাদত করা থেকে মুখ ফিরিয়ে নেবে তার শাস্তি হবে কি ফা ইন্না লাহু মাঈশাতান দনকা দুনিয়ার জীবনে সে সংকীর্ণময় জীবন যাপন করবে দুনিয়ায় তার জীবনটা সংকীর্ণময় হবে যতই সে কামাই করুক না কেন কামাইয়ে বরকত হবে না যেহেতু সে আল্লাহর দিকে ধাবিত নাই সে আল্লাহ রাব্বুল আলামিনকে নামাজের মাধ্যমে স্মরণ করছে না এবং কিয়ামতের দিন তাকে অন্ধকারে হটানো হবে কিয়ামতের দিন অন্ধ হয়ে উঠবে উঠে বলবে ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা হে আল্লাহ কেন তুমি আমাকে আমাকে অন্ধকারে উঠালে ওয়াকাদ কুনতু বাসীরা দুনিয়াতে আমার চক্ষু ছিল আমি তো দেখতেছিলাম ক্বালা আল্লাহ বলবেন কাযালিকা আতাতকা আয়াতুনা এমন করে তোমার কাছে আমার আয়াত এসেছিল ফানাসিতাহা সেগুলি কি তুমি ভুলে গিয়েছিলে ওয়াকাযালিকাল ইয়াওমা তুনসা এমনি ভাবে আজকে তোমাকে ভুলে যাওয়া হবে অর্থাৎ তোমার জন্য শাস্তি অপেক্ষা করতেছে কোনো তোমার জন্য কোনো কল্যাণ নাই নামাজ যে ব্যক্তি পড়বে তার জন্য সফলতা অপেক্ষা করবে যেমন আল্লাহ বলছেন কদ আফলাহাল মুমিনুন আল্লাযিনা হুম ফি সালাতিহিম খাশিউন ওই সমস্ত মুমিন মুমিন যারা হবে তারা তো নিষ্কৃতি লাভ করেছে কারা মুমিন যারা তাদের নামাজের মাধ্যমে আল্লাহকে ভয় করে ওই সূরারে এটা সূরা মুমিনুনের মধ্যে এক থেকে দুই নম্বর আয়াত এই সূরারই পরের অংশে বলা হয়েছে যে যারা নামাজকে তাদের হেফাজত করে এই হেফাজত যারা করবে তাদের জন্য রয়েছে উলাইকা হুমুল ওয়ারিসুন তারাই হলো উত্তরাধিকারী কিসের আল্লাযিনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন যারা আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফিরদাউসের উত্তরাধিকারী হয়েছে তাদের এই উত্তরসূরি তারা হবে আসুন আমরা আল্লাহর কাছ থেকে এই জান্নাত লাভ করার চেষ্টা করি এবং সালাতকে আদা করার চেষ্টা করি আল্লাহ রাব্বুল আলামিন এই তৌফিক যেন আমাদের সবাইকে দান করেন আমিন ওয়া আখির দাওয়ানা আনিল হামদু লিল্লাহি রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি